কিভাবে অ্যালার্মের শব্দে সকালবেলা ঘুম থেকে ওঠা যায়। আমরা অনেকেই অ্যালার্ম দিই ঠিকই, কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠতে পারি না। কীরকম, যখন আমরা অ্যালার্ম দিই, সেই অ্যালার্ম যখন বাজে সকালবেলা, তখন আমরা সেই অ্যালার্ম আবার কেটে দিই, কারণ আমাদের চোখে এতই ঘুম থাকে যে আমরা অ্যালার্ম কেটে দিতে বাধ্য হই। কিন্তু আপনি কিভাবে আপনার ওই অ্যালার্ম কেটে না দিয়ে সকালবেলা ঘুম থেকে উঠতে পারেন, কিভাবে একটি সুন্দর সকাল উপভোগ করতে পারেন, কিভাবে একটি বড় একটা দিন, আপনার সুন্দর একটা দিন উপভোগ করতে পারেন, সেই বিষয়ে বলবো আজকে আমি 3টি ট্রিক্স। প্রথমে হচ্ছে, আপনি যখন অ্যালার্ম দিবেন, তো অ্যালার্ম দেওয়ার আগে আপনাকে অ্যালার্মটা সেট করতে হবে। অ্যালার্মটা হয় আপনার একটা সিস্টেমের ভিতরে থাকতে হবে। যেমন আমরা অ্যালার্ম দেই, এমনই একটা রিং দেই যে রিংটা আমাদের খুব প্রিয়, আমাদের ভালো লাগার একটা রিং। সো ওই রিংটা আপনি ব্যবহার করতে পারবেন। আপনি এমন একটা রিং দেন যে রিংটা আপনি দিলে আপনার অসহ্যকর মনে হয়, যেন আপনি ঘুম থেকে উঠে অ্যালার্মটা বন্ধ করতে পারেন। সেকেন্ড, যখন আপনি এই অ্যালার্মটা দিবেন, তখন ওই অ্যালার্মটা যে মোবাইল সেটটা বা আপনার যে ডিভাইসটা, সেটা আপনি ঘুমানোর বিছানা থেকে একটু দূরে অবস্থানে রাখুন, যাতে আপনি ওই যে অ্যালার্ম বাজার পর সেই দূর অবস্থান থেকে আপনি আপনার ডিভাইসটা উঠে বন্ধ করতে পারেন, কিংবা আপনার ফোনটি বন্ধ করতে। পয়েন্ট নাম্বার 3, আমরা যখনই ঘুমাই তখন আমাদের ঘুমানোর কোনো টাইম টেবিল থাকে না, আমাদের রুটিন থাকে না যে আমরা আসলে ঘুমাতে যাব কখন, আবার ঘুম থেকে উঠবো কখন। যেমন আমরা ঘুমাতে যাই 12টা, 1টা, 2টা, ঠিক আছে, তখন আমাদের আবার আমরা ঘুম থেকে উঠতেও চাই সকালবেলা, কিন্তু এটা পসিবল হয় না। আপনাকে একটা লাইফ টাইমের একটা রুটিনের ভিতর সেট থাকতে হবে। আপনি সুন্দরভাবে রাত্র 10টার সময় ঘুমিয়ে যান, এবং হচ্ছে কি আপনার সকালে একটা টাইম টেবিল যেটা আছে, লজিক্যাল টাইম, সকাল 10টা থেকে মানে রাত্র 10টা থেকে ঘুম শুরু হবে, আর সকালে 5টার সময় ওঠা হবে। এরকম একটা লাইফ টাইমের থাকলে বা রুটিনের ভিতরে থাকলে, তাহলে আপনি সকালবেলা ঘুম থেকে উঠতে পারেন। সো আপনাকে পয়েন্ট নাম্বার 3তে এটাই বলবো যে আপনি একটা রুটিন সেট করেন, যেটা হচ্ছে আপনার 11টা কিংবা 10টার ভিতর আপনি ঘুমিয়ে যান, এবং আপনি 5টার ভিতর ঘুম থেকে ওঠেন। দেখবেন আপনি অবশ্যই আপনার যে সকালবেলার রিংটা, সেটা আপনি বন্ধ করতে বাধ্য হবেন না, এবং আপনি যখন রিংটা বাজবে তার 2 মিনিটের ভিতরে আপনি উঠে দাঁড়ান। তাহলে আপনি অবশ্যই প্রতিদিন এরকম হয়তো বা আপনি 2-4 দিন হয়তো বা 5-7 দিন করতে পারবেন, তারপর অবশ্যই আপনার লাইফে এটা সেট হয়ে যাবে। আর এভাবেই আপনি প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠতে পারেন।